Hi guys, I am Jenivas' daughter and he is my friend, so close friend. Biryani. Like my brother, and he is my brother also. Lovely biryani. I am enjoying my food very much. আপনারা যদি ট্রাই করতে চান নিশ্চয়ই জেনিভাস ভেজিটাস কিচেন সাবস্ক্রাইব করুন, ইউটিউবে আছে। Like, comment and share and don't forget to subscribe us. শুধুমাত্র বিরিয়ানি নয়, এখন আরও অনেক রকমের ডেলিশিয়াস ফুড আছে, দেশি বিদেশি অনেক রকমের খাবার আছে। আপনারা যদি ট্রাই করতে চান নিশ্চয়ই ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। থ্যাংক ইউ। Thank you. Love you guys. Tata.